চলে আসছি আমরা Yay! Nah, we're gonna keep it a surprise in the next video. এই যে এখানে হচ্ছে আমাদের ফেরি, এই যে অমুক চলে গেছে অলরেডি ফেরি দেখতে, আর এই পাশ থেকে হচ্ছে উঠতে হয় আমাদের পরে যাওয়ার জন্যে। এই যে ফেরির পাশ থেকে আমরা উঠে যাচ্ছি আমাদের পরের দিকে। এইদিকে যেতে হবে and then এইদিকে ঢুকতে হবে। তারপর চলে আসছি হচ্ছে আমাদের ছোট্ট একটা পরে। It's actually very nice. Very cute, very cute. এই যে এখান থেকে উঠবো আমরা, ওঠার পর এখানে যাব, গিয়ে কিউট একটা ভিউ, যেখানে হচ্ছে এখানে বসে আমি সকালবেলার কফি খাবো, আর এখানে আমরা গ্রিল করতে পারবো। কি করছিল করো তো? কি সুন্দর। Wow. আবার এই পাশে কতগুলো ফ্লাওয়ার্স, আর আমাদের যে বাসার ওনার সে আবার আমাদের জন্য ছোট্ট একটা ফ্লাওয়ার দিয়ে রাখছে। It's very cute, তাই না? And then এখানে আমরা গ্রিল করব যদি এটা ক্লিন থাকে তাহলে, আর যদি ওয়েদারটা ইমপ্রুভ হয়। হ্যাঁ, এখানে যে পাশেটা এই পাশেটা ওকে। তো এই যে এখানে একটা জুতা খোলার জায়গা, এখানে একটা সোফা দেওয়া, সাথে আবার একটা ল্যাম্প, and then এখানে বসে আমরা ব্রেকফাস্ট করব নাকি? It's so cute. আমি এখানে রান্না করব আর এই পাশ থেকে বাইরে দেখব। আর এখানে সবকিছু দেওয়া, এখানে আছে তেল, আমরা যদি 10,000 সাবস্ক্রাইবার্স পাই, আমরা এই লোকটাকে বলবো আমাদের কাছে বেচে দিতে। তাই না? সারা জীবন সাবস্ক্রাইব কি করছো দেখি? সাবস্ক্রাইব। It's very clean. তারপর এখানে হচ্ছে চুলা, এই দিকে আছে হচ্ছে মাইক্রোওয়েভ, এটার নিচে কি আছে আমি জানি না। Oh, pots and pans, yeah. Nice. এই দিকে হচ্ছে আমাদের ফ্রিজ, আর এটা হচ্ছে ফ্রিজার। ভালো, খুব সুন্দর, কনভিনিয়েন্ট। And then এই পাশে হচ্ছে বেড, বেডের নিচে আবার ব্লাইন্ড আছে, এখানে কয়েকটা স্টোরেজ আছে। সো সকালবেলা এখানে বসে চিল করতে পারবো রাতের বেলা, আর সকালবেলা যখন ব্রেকফাস্ট করবো তখন এই যে বাইরে এখানে বসে আমাদের ব্রেকফাস্ট করতে হবে। So pretty and beautiful and peaceful, mashallah, তাই না? A Lou review. ওয়াশরুমটা এটা কি লাইট? ও ইনসাইড, বাহ সুন্দর, very clean, very clean. Oh, lovely. অনেক বেশি মজা লাগতেছে। এটা হচ্ছে আমাদের আগামী 3 দিনের বাসা। আমরা hopefully অনেক ঘুরবো, অনেক beautiful places এ যাব, and hopefully you guys are going to love to see those places. Yeah. So keep watching. Yes. এই এরিয়াটা হচ্ছে খুবই মানে it's very remote, it's very far away from the main town. It's so quiet, peaceful. All you can hear is birds. Like কত বছর পর যে ঘোড়ার আওয়াজ শুনছি এখানে। I know. ঘোড়ার আওয়াজ, ভেড়ার আওয়াজ,
এত এক্স্যাক্টলি সুন্দর। আর এখানে একটা ফেরি আছে, আর বেশি দূর না এখান থেকে, আমার মনে হয় মানে 10 মিনিট হাঁটলে আটলান্টিক ওশান। রাইট অ্যামেজিং। হ্যাঁ, তো আমাদের যখনই কিছু খেতে হবে বা টাউনে যেতে হবে মেবি হাফ অ্যান আওয়ার ড্রাইভ। হাফ অ্যান আওয়ার মতো। এন্ড রাস্তাটা you've already seen the road, so it's ইয়া beautiful. তো যাই হোক, এটাই এখন আমাদের হাউস ট্যুর দেওয়া শেষ। এখন আমরা অনেক টায়ার্ড, একটু ফ্রেশ হবো and then we're gonna go for our lunch dinner. যে আমি আমার ফ্রিজে সবকিছু লোড করে ফেলতেছি, আমাদের যত স্ন্যাক্স ট্যাক্স আনছি, যে ব্রেড আমাদের ব্রেকফাস্টের জন্য, মিল্ক as well. I got everything. Whew. Okay, এটা এখানে রেখে দিব। এই যে আমরা এখন বের হচ্ছি খাওয়ার জন্য। It's ready and fresh. এই যে ঘোড়া, এই পাশে আরেকটা আছে, ওই যে ওটা ব্রাউন কালার। হ্যালো। এই যে এখন আমরা ওবানে চলে আসছি। It's only like half an hour away from where we're staying. So beautiful, look at that. I think we're going over there somewhere for dinner. Seafood restaurant পাইছি, তো ওখানে যাচ্ছি, দেখি কিছু পাওয়া যায় নাকি খাবার। Yes. Let's hope it's good. It's a very nice place. Yeah. আমার বউ পাগল হয়ে যায় এই ফুল টুল দেখলেই হইছে। ওই জায়গাটা দেখো না, উফ অনেক সুন্দর। ওকে যেতে থাকি, লেটস সি হোয়াট উই গেট। Seagull. এটা চলে আসছি আমরা অলমোস্ট। কোথায় যাচ্ছি? এটা কিচেন। Oh, it looks like it's closed. Oh no. Fish and chips. আমরা চলে আসছি একটা সি ফুড রেস্টুরেন্টে, এটার নাম কি ফিশ হাউস। এটা ছাড়া আর কিছু খোলা নাই। Let's see how it is. আরে বাংলাদেশে যে লেমন এয়ার ফ্রেশনারের গন্ধ ওইটার মতো। Fortunately এখানে কোনো স্পেস নাই, রিজার্ভেশন নাই আমাদের। So let's go and see if we can find anything else. আরেকটা আছে শারিফস্টাইলের Coast. কোস্ট। হ্যাঁ চলো উঠে যাই। Let's go. So update হচ্ছে, very disappointed. আমরা ওবানে আসছি, কোনো রেস্টুরেন্ট খালি নেই, সব হচ্ছে 9:30 পর্যন্ত ফুল বুক। Every single seafood restaurant, there's nothing. আর বাকি যেগুলো আছে সব ক্লোজ। এখন আমাদের লাস্ট হোপ হচ্ছে একটা বাঙালি রেস্টুরেন্ট আছে স্কটল্যান্ডে এসে, একটা বাংলা রেস্টুরেন্ট, যেটা হচ্ছে এই যে আমাদের একটু সামনে। এখানে আমরা যাব এখন। এখন হোপফুলি এখানে গিয়ে যদি একটা জায়গা পাই আমরা। হ্যাঁ, I hope so. Let's see what happens. Finally আমরা একটা জায়গা পাইছি, এটা হচ্ছে the George Fish Restaurant. So we're gonna have a look at the menu. Let's see what there is. Yeah. Yeah, let's hope we can find some nice food. Lobster. Color পরে আসছি তো, lobster color. All right, let's take a look. চলে আসছে হচ্ছে আমাদের সিটি, and ওমর নিচে হচ্ছে Sea bass. আর আমি নিচে salmon. সেই হচ্ছে আমাদের খাবার, আর ওমরের ড্রিঙ্কস এই যে Iron Brew. Iron Brew. I'm just a Coke lady. So yeah. So how was your food? It was
was really good actually. Yeah, it was really nice actually. Yeah. I didn't So- think I would enjoy the fish so much, but it was really Omar good. fish খাইছে। Yeah, it was very nice actually. হ্যাঁ, আমি তো ঠান্ডায় কাঁপতেছি। চলো এখন যাচ্ছি আবার আমাদের বাসার দিকে। বাসার দিকে। Let's go. বৃষ্টি হচ্ছে একটু বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না মনে হয়, কিন্তু আস্তে আস্তে সরি। সব কিছু সাদা হয়ে আছে না, হ্যাঁ, মানে বৃষ্টির জন্য একটু। এটাই আমাদের আসলে লাস্ট ভিডিও ছিল ওই দিনের। এরপরে আমরা আসলে এত বেশি টায়ার্ড হয়ে গেছি যে ভিডিওটা ক্লোজ করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এটা ছিল হচ্ছে আমাদের বাসায় যাওয়ার পর আমরা ফেরির ওই দিকে একটু হাঁটতে বেরোইছিলাম। তখন একটু একটু আলো ছিল, খুবই সুন্দর লাগতেছিল। ক্যামেরায় একটুও বোঝা যাচ্ছে না যে কতটা সুন্দর লাগতেছিল আসলে। Anyway, thanks for watching guys. Hope you guys enjoyed my video and make sure you like, comment and subscribe. And thank you for watching.